আজিম ইসলামিক মিডিয়া একটি আলোর পথে আহ্বান। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহি خصوصا على سيدنا رسوله النبي المجتبى وعلى آله وأصحابه الذين اتبعوا الهدى وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. صدق الله مولانا العظيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين، أو كما قال النبي عليه الصلاة والسلام. رب كل در الشريف، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আরব এখন আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি যেই মহান রব্বুল আলামিনে আরারে আজি জুমার দিন আসরের নামাজের পরে বাসকালী মনসুরিয়া বাজার মোহাম্মদিয়া মডেল মাদ্রাসার বার্ষিক সভা আরারে আইরে বইবর নসিহত শুনিবর আল্লাহ পাকের তৌফিক দিয়ে এত আল্লাহ বিয়ন দিল তো শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আজি জুমার দিন বড় মোবারক দিন, বরকতময় দিন। আসরের নামাজের পরে জুমার দিন বড়ত নুড়িয়ে কেউল্লাই হতান হইরে নমাজি মুসল্লি যদি মসল্লাত বই মাইয়া হোক মরত হোক আসিবার যদি দরুদ শরীফ পড়ে আল্লাহ পাকে বান্দার আশি বছরের সগিরে গুণা মাফ করে দে আলহামদুলিল্লাহ। আশি বছরের সগিরে গুণা আল্লাহ পাকে মাফ করে এন হতবরণী আমল, দরুদ শরীফ হতবরণী আমল, আমল্লান হতবরণী আমল, গুণা মাফ হন ইয়ন হতবরণী আমল। আইজও বুঝুত নয়ের নয়াইব যে সময় বুঝুত আইবু এত হাস করেন না পারে দর্শের পার মুখ মুখে ফরন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাইচ্চে ধরুন এবার গুরুমিকে ধরুন হদুজুরি বেশি কি বললে হঠ যা করিব আর তো বয়স গিয়ে বেশি কিনা ফের কম অন হই অন্ধ ফর গিয়ে আবার ফুসল লাইলে হই না ফেরি অনর বয়স যাতে বেশ গিয়ে অন না ফাইতে লাগবে তলে অনের ফিসি দি যে গুণ আছে অনর প্রজন্ম তার আল্লাহ হলো অন চেষ্টা করেন ইতারা ফরি আমল করিলি আল্লাহ অনর মাফ করবি আলহামদুলিল্লাহ। এত বড় দামি দিন, এত বড় দামি সময় ইয়ান বুঝু তাইয়েদে হাতুন হামগরিয়ত হামগরিয়ে হামগরিলে হামিয়ান বাড়ি নয় ইয়ে ফাতুল হয়ে যাবে হামনগরে দিবে তুন হামিয়ান বেশি বাড়ি হয়ে যাবে। মোনাফা কলে নবীর জামানার মধ্যে নামাজ
نبي ركوا شعري بالله زافرانا سفوتو الله ركوا شعري بالله نبي. هذا الله الله فك منافق أولر بيافر القرآن الكريم النماذج بيافر هو جد. وإنها لكبيرة منافق أولر تون نماذجين بيشي بزاف جدوا بيشي باري يزجوا بيشي بزا بيشي باري حرمنا كي ترى هنا دلوك كشيلجي ر نماذج فرد دنا. الله ركوا شعري بالله فرد دنا. رسول ركوا شعري جري. رسول تن غنیمت اور کسو باقلو بے لبل یہ فرد نعوذ باللہ اللہ حد دکھن دن نمازی ہیں فوری آلتن کن دن باری نائی فوری آلتن شخص الحمدللہ ایک ہوئی آیات رشاہ شدی ہاں وَإِنَّهَا لَكَبِيرَةٌ إِلَّا عَلَى الْخَاشِعِينَ منافق آلتن نماز باری ہے دکھن بزار ما تو لگے اللہ پاکے فرماتے ہیں زارا ایمان دار زارا دل مدد خدا دورا سے ایتا راتوں کی دے نمازی ہیں باری نوئی نمازی ہیں کن نیامات الحمدللہ آرہ زارا تو نماز باری یہ بزار ما تو لگے آرہ مسجد راشا باشا نوائی مدرسا راشا باشا نوزائی نمازی ہیں باری دیتا لگے زارا دل مدتی زارا دل خدا دارا سے اللہ ربایا سے ایتر اتن نمازی انہوں دے نیامات نماز انہوں دے دامیزی نیش زتان وجن تو نماز نو فرے اتان وجن تو نمازی منوشور دل مدتی کن دار فوری سوڑ ہوئی سبحان اللہ دار فوری دل مدتی شانتی نہ پائی اصر نماز آجو فوری نہ پھلے آتون کی آسفہ لائفان فال لگے مغرب نماز زمات فرن نفرے لیا نماز اتون این بیشی دل مدی بیتا لگے ایشار نماز زمات فرن نفرے لیا ہونا حرارے این افسوس گریب دی نماز فردی بے تحجد زیبین یہ فواج مرد فواج فرے ای بیزو دی فواج تکم تنوری رہ ہونا اتن تحجد فرن نفرے ایبی تن کہل لائے بھی تو مصیبت اور فاروق کا مطارق رہ جی رہ زاگا لوئی با آئی کیا آزا فیل ایفان فال لائے بازی تحجد فرق کیا نبالی نماز اعتبر نیامات نماز فرق یہ مسلمان رہے اللہ پاکے قرآن کریم مدد مومن کامل بلی ہوئی الحمدللہ قرآن کریم رسول یہ مؤمنون تنو آیاتان رہ شمن فرق اتو سو رسول رو فر آیات نازل ہوئی دی ایک شاہ تو دوشو دوشو و برخط اللہ فری لیو دوشو ور حتا ہنر ششگر انشم بمنا سورہ یہ مومنونور اڈر نمبر فارار فول لیر سورہ فول لیر دوشو آیات نازل ہوئی دی رسول رو فر رسول رو صحابہ خلیفت المسلمین حضرت عمر بن الخطاب رضی اللہ تعالی عنہ اتنی فرماتے ہیں رسول رفر وحی نازلو تھی دے وحی نازلان اور بیبین ندرن اور ہوتین سسٹم آسے وحی ایان اور شمبات باترہ بخاری شریف اور فولر حدیث مدی بابو کیف کانا بدو الوحی امام بخاری فولر باب باندی دے ترجمت الباب رسول رفر وحی کہنا اشتو اے ترجمت الباب اور ماتہا ترمد دی ایبر باب اور نیسو دی ہوتون حدیثن نی دے وحیر نیم کہنا سن سسٹم کہنا سن اے تنکو شبد ہو یہ امام بخاری سلسلت الجرس زنزنی ہوتون لجر گروف والو زنزن کرے نامات آئے زنزن اربیتر گرو گرو ٹنٹن اربیتر زیان کو ٹنٹن اور آواز ہوئی ٹنٹنی برگیلے زیان آواز ہوئی اللہ حبیب رفر وحی نازل بر آگو دی جبریل علیہ السلام آئی بر آگے ایدرن رگو گنٹر مات کو ٹنٹن اور بالو ورطن آواز ہشتر سبحان اللہ آوازی بدارا رسول تعرفتی دے وحی ایل وحی نازلر ایشمت رسول شریل بیشے باری ایزی تی
كتاب النمل دي تفسير روح المعاني. علامة سيد محمود العلوسي البغدادي رحمة الله عليه أثر نمبر فارا سورة مؤمنون تفسير شان نزول بيانگر رسول بكت ور صحابي حضرت عمر بن الخطاب رضي الله تعالى عنه عمر فرمد آرا رسول فاشا باشا হঠাৎ দেখিদি ওর মিকেতুন মধুফুক জেলে সাংবাইরে সাঙে সাঙে যাইবার সময় গুন্নুর গুন্নুর আওয়াজ হয় মধুফুকের মতো গুন্নুর গুন্নুর আওয়াজ শুনে আর বইতে কি আর সামনে তুন আল্লাহর পয়গম্বর উড়িয়ে চেহারা কেবলা উজু ফিরে গি ফাস্তাক বালাল কেবলা আল্লাহর পয়গম্বর চেহারা কেবলা উজু ফিরে গিরে সুন্দর করে ইরগ দোয়া করি দোয়া করি রসুল আল্লাহুম্মা আকরিমনা ওয়ালা তুহিন্না আল্লাহুম্মা আকরিমনা ওয়ালা তুহিন্না আল্লাহুম্মা আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আরজিনা ওয়া আরজা আন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা এদের লুকো লম্বা ছোড়া দোয়া আল্লাহর হাবিব ফরগি ফরানোর ফর রসুল কি ফরমার উমর বর্ণনা করদ সুম্মা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনজিলাত আলাইয়া আশারা আয়াতিন উনজিলাত আলাইয়া আশারা আয়াতিন মান ক্বামাহুন্না দাখালাল জান্নাহ এখানে করে বুঝা পড়িব অনুত ثم قال النبي صلى الله عليه وسلم حضرت عمر فرمت رسول دعائي بفرجير عراري كفير كي عراري كفير جير رسول كهار ثم قال النبي صلى الله عليه وسلم انزلت علي عشر آيات هذا قرآن الكريم سورة مؤمنون الله پاك دشو آيات عارف النازل بجي الحمد لله এ দশ আয়াতর ব্যাপারে রসুলে ফজিলত বয়ান করেন একই হাদিসের অংশ মান আকামাহুন্না আল্লাহর হাবিবে ফরমাদে আর যে উম্মতে আয়াতুনুর বিধান অনুযায়ী জীবনের পরিচালনা করিব হাদিসের লাস্টের অংশ দাখালাল জান্নাহ সুবহানাল্লাহ মানুষ হবে জান্নাতে কিতাবের নাম রুহুল মাআনি علامة سيد محمود العلوسي البغدادي روح المعاني سورة مؤمنون شال نزول عمر فقط نقع حديث بيان قد جي حديثي برمد رسول العشت فرمد من أقامهن دخل الجنة دشو آيات حكم ار بدانون زي زار جبن پرچالانو بو الله پاک تار جنة دیو الحمد لله فولر آيات ফলের আয়াত তো কি সূরা মুমিনুন আল্লাহ পাক ফরমান কদ আফলাহাল মুমিনুন কদ আফলাহাল মুমিনুন আল্লাহ পাক ফরমান ঈমানদার বিয়া কোন কামিয়াব আলহামদুলিল্লাহ হইবে ঈমানদার কি ওয়া কামিয়াব ঈমানদার সফলতা অর্জন করছে আজ যে ঈমানদার কি হাম করিনি সফলতা হইব এগি ন হয় ফলের আয়াত হল যে আল্লাহ পাকে সার্টিফিকেট দিবিলার ইমানদারের ব্যাপারে ইমানদার কাম এই আয়াতের ব্যাখ্যা করতে যাই রে তফসির জালালাইন জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই ফলের আয়াতের ব্যাখ্যা করতে যাই কদ আফলাহাল মুমিনুনুর ফরে উগ্র শব্দ আইনি قد أفلح المؤمنون الكاملون هن إيمان دار كامياب نام دار إيمان دار كامياب نو آرا زارا زبان كلمة فرقي انترم مدد زغانو دي كلمة حازه هرمو يه إيمان دار بولي ره شب بس دنو گري اگون كامل إيمان دار نو اگون والد ناكس إيمان دار دربول إيمان دار আল্লাহ পাকে ইমানদার কামিয়াব বলি হয় যদি হন্নুন
جلال الدين سويدي فرمت مؤمنون اور فر مؤمنون اور صفت بیان کرتے الکاملون کامل من در کامیاب الحمدللہ کامل من در ہر ہو کامل من در بنی بللہ ایمان در ہا دے زیبے کلمہ پھرگی ماتو با زیبے کی پھرگی کلمہ پھرگی بر ہا دی من در کلمہ بر تینن আকাইদের ক্ষেত্রে তিনজন জিনিস আর তুম জানা ফরিব কলমা ফরিলে মুসলমান নয় কলমা ফরিলে কামেল ইমানদার নয় ইমানের শাখাল দি তিন্ন এক নম্বর একরার বিল লিসান দুই নম্বর তসদিক বিল জিনান তিন নম্বর আমল বিল আরকান এক নম্বর একরার বিল লিসান জোবানে স্বীকৃতি দেওয়া আই ইমানদার জোবানে কি স্বীকৃতি দেন উগ্র কাফের যদি মুসলমান হইতে চায় নতুন ভাবে গোসল করি পবিত্রত হইরে কলমাইবে ফারা ফারে জোবানে ফর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ محمد رسول الله ইব জবানে ফরা ফরিব এ মুসলমান ভাই বন্ধু আল দোস্ত আহবাব আল মুরব্বি আল জবানে কলমা ফরিলে মুসলমান নয় জবানে যদি কলমা ফরিলে মুসলমান হইতো রাসূলের সামনে বিভিন্ন মুনাফে কলে কলমা ফরগিল ফিডার বয়ে কলমা ফরগিল অস্ত্রর বয়ে কলমা ফরগিল অমরর বয়ে কলমা ফরগিল আবার ফিসুদি যাইরে মুনাফিকি কর গেল তারা হন ইমানদার নয় তারার নাম মুনাফিক জুবানে কলমা ফরিলে দোস্ত আহবাব আল মুসলমান নয় কামেল ইমানদার বনি বল্লাই আরেকখান জিনিস গড়া ভরিব তসদিক বিল জিনান অন্তরের মধ্যে আমার আল্লাহর আমার পয়গম্বরের মোহাব্বত ভালোবাসা ইয়েনরে অন্তরের মধ্যে জায়গা দিয়া ভরিব সুবহানাল্লাহ অন্তর বিশেষ করা করিব আইমান দাদ দিয়া এ মুসলমান ভাই বন্ধু আল দোস্ত আহবাব আল মুরব্বি আল জুবানে কলমা ফরিলেও কামেল ইমানদার নয় অন্তর অন্তর বিশ্বাস করিলেও কামেল ইমানদার নয় দোস্ত আহবাব আল আরেকখান হাম করা ফরে ইয়ানের নাম বল দিয়ে আমল বিল আরকান আর দেশ তো তুন ইমানদার আছে তো না মোমেন মুসলমানের হওয়া তো ইব মুসলমান ইব আব্দুল মোমেনের ফুয়া মোমেন হওয়া ইসলাম মিয়ার ফুয়াল দি মুসলমান ইব কালমা ফরে ইরি ফিডা হাই ইরি মুসলমান হই দিলে মুসলমান ন জুবানে স্বীকৃতি দন অন্তর অন্তর বিশ্বাস করন হাজার মধ্যমে দাহাই দন আই ইমানদার হাজ কি ইমানদারের ইমান আনানোর পরে সবচাইতে অকল আমলত দামি আমলের নাম হল যে নামাজ হংস বা দামি আমলের নাম কি সাহাবি রসুলুর আইর হদিয়া রসুল্লাহ আইল আমালি আফজল বাদাল ইমান ইয়া রসুল্লাহ অনর দেখি রে অনর চেহারার মহাব্বতে অনর দরবারের মধ্যে কলমা ফরিলাম কলমা ফরানোর ফরতি ধরি রে যেদিন আমল করা ফরিব সমস্ত আমল ব্যাগ কিন্তু দামি আমল হমনান আইয়ের আমাল আফজাল বাদাল ইমান ইয়া রসুল্লাহ হন আমল্লান বেশি দামি ফজিলত ওয়ালা আমল একখানা করে হন তখন রসুল কি ফরমান কালা আসসালাতু লিওয়াক্তিহা কালা আসসালাতু লিওয়াক্তিহা এই আমার দোস্ত আহবাব মুরব্বিয়াল ভাই বন্ধুয়াল আমার হাবিবি 1400 বছর আগে সাহাবাই কেরামের সবক দিয়ে ওয়াক্ত মতো নামাজ ফরান নান সময় মতো নামাজ ফরান নান ইয়েন ইমানদারে ইমান আনানোর পরে সব চাইতে দামি আমল সব চাইতে দামি আমল আলহামদুলিল্লাহ এবার কামেল ইমানদারের আল্লাহ পাকের ডাক মারতে কোরআনে করিমুত কদা আফলাহাল মুমিনু কামেল ইমানদার কামেল কামেল ইমানদার কামেল কামেল অবিল্লাই তফসির জালালাইনুর আরোগ্য ব্যাখ্যা গ্রন্থ তফসিরের নাম আল ফুতুহাতুল ইলাহিয়া
এই তাফসীরকে লিখকে দে বহুত বড় বিখ্যাত বড় মুফাসসির আল্লামা সুলাইমান ইবনে ওমর আল বজলি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে জালালাইনের বিখ্যাত গ্রন্থ তাফসীরুত তাফসীর আল ফুতুহাতুল ইলাহিয়া এই তাফসীরের মধ্যে সূরা মুমিনুনর ফাতম আয়াতের বের আফলাহার বিখ্যাত দিয়ে দুইজন আফলাহার বিখ্যাত হওয়ান দিয়ে দাও বা কামেল ইমানদার কামেল কামেল ইমানদার কামিয়াব সফলতা অর্জন করছে সফলতা কিভাবে অর্জন হয় সফলতার রাস্তা দুটো এক নম্বর আল ফাউজু আল্লামা সুলাইমান ইবনে ওমর আল বজলি রহমতুল্লাহ আলাইহি আল ফুতুহাতুল ইলাহিয়ার মধ্যে লেখেন আল ফাউজু বিল মুরাম ইমানদার কামিয়াব হওয়ার ফলের হাম আল ফাউজু বিল মুরাম উদ্দেশ্যের মধ্যে সফলতা অর্জন দুই নম্বর ওয়ান নাজাতু মিনাল মাকরুহ মাকরুহ জিনিস জিন আছে এগিনে তুন মুক্তি ফন উদ্দেশ্যের মধ্যে কামিয়াবন এ দুইজন জিনিসের সমষ্টির নাম আফলাহা সুবহানাল্লাহ আল্লাহ